হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি রাজকীয় 3 পাকা 4 পাকা 5 পাকা রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শেখাতে চান তারা আমাদের সময় শেখাতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যেটা আমি আপনাদেরকে জন্য এটা হচ্ছে 3 পাকা, যেটা অফ হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান পাকিস্তানি। আর ফুল পাকা পাবেন আপনারা অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না আর মরিচা পড়বে না। আর এটা চিতা মডেল 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় চিতা মডেল। এটা হচ্ছে চিতা মডেল, এটা পেয়ে যাবেন আপনারা। এটা চিতার মধ্যে এটা গোল্ডেন কালার, ফুল গোল্ডেন। এটা হচ্ছে 3 পাকা। তো এই 4টা কিন্তু ফুললি আপনার 3 পাকার ফ্যান, খুবই চমৎকার একটা ফ্যান। আর পাখাগুলো কিন্তু ফুল, প্রত্যেকটা পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাকা। তার এগুলো হচ্ছে প্রত্যেকটা 4 পাকা। যেমন এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে চিতা মডেল, যেটা চিতা 4 পাকার মধ্যে পছন্দ করেন সেক্ষেত্রে এটা 4 পাকার মধ্যে। এটা হচ্ছে গোল্ডেন, ফুল গোল্ডেনের মধ্যে সবচেয়ে গোল্ডেনের রাজকীয় সিলিং ফ্যান, যেটা 2023-এর মধ্যে সবচেয়ে আলোকিত মডেল, গোল্ডেন কালার। আর এগুলো হচ্ছে আপনার 2023-এর মধ্যে 5 পাকা রাজকীয় সিলিং ফ্যান। এটার ফুল 5 পাকা ডাবল বেয়ারিংয়ের মতন। আর প্রত্যেকটা পাকিস্তানি ফ্যান কিন্তু আপনার ডাবল বেয়ারিংয়ের মোটর, সেই কারণে কিন্তু বাতাসটা পাবেন স্মুথ ঠান্ডা বাতাস। আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিস। এই যে প্রত্যেকটা পাকিস্তানি অরিজিনাল রাজকীয় সিলিং ফ্যান 4 পাকা 5 পাকা। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা আরপিএম, যেমন আপনার পাকিস্তানি সিলিং ফ্যানের প্রত্যেকটা আপনার 3 পাকার যে আরপিএম, 4 পাকার সেম আরপিএম, 5 পাকারও কিন্তু সেম আরপিএম। তো প্রত্যেকটা 5 পাকা, 3 পাকা, 4 পাকার আরপিএমগুলো 365 আরপিএমের সিলিং ফ্যান। আর এই প্রথম কিন্তু 365 আরপিএমের সিলিং ফ্যান নিয়ে আসলো পাক পাঞ্জাব সুপার, যেটা ডাবল বেয়ারিংয়ের মোটর। আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর। এনি প্রবলেম হলে 20 বছরের মধ্যে সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিসিং দিয়ে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আর মাত্র বিদ্যুৎ বিল, যেটা এনার্জি সেভিং, যেটা আপনার একটানা যদি ইউজ করতে চাই সেক্ষেত্রে সবচেয়ে এনার্জি সেভিং মাত্র 90 ওয়াট। 90 ওয়াটের মধ্যে পেয়ে যাবেন 4 পাকা, 5 পাকা, 3 পাকা সিলিং ফ্যানগুলো। তো আজকে আমি যে প্রাইসগুলো আপনাদেরকে বলে দেবো, যেটা সীমিত সময়ের জন্য একটা অফার চলবে আমাদের। এটা মাত্র পড়বে আপনার হচ্ছে 6000 টাকা। আর এটা হচ্ছে 6500 টাকা, 6000 টাকা, 6500 টাকা। এটা হচ্ছে 7000 টাকা। আর 4 পাকাগুলো পড়বে আপনার 7000 টাকা। মানে সীমিত সময়ের জন্য 7000 টাকার মধ্যে পেয়ে যাবেন গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, অফ হোয়াইট কালার। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা 5 পাকার মধ্যে পেয়ে যাবেন মাত্র 10500 টাকা। 10500 টাকার মধ্যে রাজকীয় সিলিং ফ্যান পাবেন, যেটা চাক্কু পাকা বলে, অ্যান্ড ডাবল বেয়ারিংয়ের মোটর। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি। বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই প্রত্যেকটা ফ্যানের স্ক্রিনশট দিয়ে নেবেন। সেক্ষেত্রে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অ্যান্ড প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ অ্যান্ড বিকাশ নাম্বার আছে। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন। বাকি টাকাতে যে কোনো কুরিয়াতে বলেন, সুন্দরবন বলেন, অ্যাসিফ পরি বলেন, পাটা বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়াতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি অ্যান্ড হোম ডেলিভারিতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।